হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিওতে। শুভ সকাল তোমাদের সবাইকে। তো আজকে আমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশে আছি, আমরা একটা গ্রামীণ পরিবেশে আছি। আর আমাদের সামনে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বক্স ভর্তি খেলনা। তো এই বক্সের মধ্যে যে সকল খেলনাগুলো আছে সবগুলোই কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। তো আমরা সবগুলোকে আজকে তোমাদের মাঝে ইন্ট্রোডিউস করাবো, আর ইন্ট্রোডিউস করে তোমাদেরকে দেখিয়ে দিব কোনটা কীরকম। সো গাইস, প্রথমেই দেখতে পাচ্ছ একটা মোটর বাইক দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা কেজিএফ হুন্ডা। খুব সুন্দর একটা কেজিএফ হুন্ডা। ওয়াও, অরেঞ্জ, গ্রিন, ইয়েলো অনেকগুলো কালারের একটা কম্বিনেশন, খুব সুন্দরের একটা হুন্ডা। এটা রেখে দিয়ে আমরা দেখি। তারপরে গাইস, আমার কাছে দেখতে পাচ্ছ একটা পিঙ্ক কালারের রিক্সা আছে। এটা কিন্তু রিয়েলিস্টিক টয় রিক্সা, একদমই রিয়েলিস্টিক একটা রিক্সা গাইস। এটাও কিন্তু খুব সুন্দর, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটা রেখে দিই। তারপরে গাইস, আমার কাছে এখানে দেখতে পাচ্ছ একটা ডাম্প ট্রাক, ইজি ডাম্প ট্রাক, রেড কালারের সুন্দর একটা কনস্ট্রাকশন ডাম্প ট্রাক। ওয়াও, এটার মধ্যে কিন্তু 6টা হুইল আছে। তো আমরা এখন এটাকে রেখে দিব। তারপরে গাইস, আমার কাছে দেখতে পাচ্ছ এখানে ইমার্জেন্সি ভেহিকেল আছে, নোয়া পুলিশ কার দেখতে পাচ্ছ, খুবই রিয়েলিস্টিক একটা নোয়া পুলিশ কার। 910 লেখা আছে, ইমার্জেন্সি ভেহিকেল, হোয়াইট কালারের সুন্দর একটি পুলিশ কার। তারপরে গাইস, এখানে দেখতে পাচ্ছ আরেকটা ডাম্প ট্রাক, এটাও কিন্তু রেড কালারের একটা ডাম্প ট্রাক। এটা কিন্তু অনেক কিছু ক্যারি করা যায়, তো ক্যারিয়ার ডাম্প ট্রাক এটা। তো এটার মধ্যে অলরেডি দেখতে পাচ্ছ কিছু ইনস্ট্রুমেন্টস আছে, কনস্ট্রাকশন ইনস্ট্রুমেন্ট। তারপরে আমার কাছে এখানে দেখতে পাচ্ছ একটা ক্রেন, ইয়েলো কালারের সুন্দর একটা রিয়েলিস্টিক পাওয়ারফুল ক্রেন, একদম রিয়েলিস্টিক। আর এটা কিন্তু খুব সুন্দর গাইস, দেখতে পাচ্ছ। তারপরে গাইস, আমার কাছে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কার, এটা কিন্তু ইয়েলো কালার আর গ্রিন কালারের কম্বিনেশনের একটা কার, খুবই আনরিয়ালিস্টিক বাট অনেক সুন্দর একটা কার। তারপরে গাইস, এখানে দেখতে পাচ্ছ একটা প্লেন, খুবই সুন্দর একটা এয়ারপ্লেন, একদমই রিয়েলিস্টিক, ঢাকা টু বেইজিং এর একটা প্লেন দেখতে পেলাম। তারপরে গাইস, এখানে আমরা আরেকটা রিক্সা দেখতে পেয়েছি, অরেঞ্জ কালারের দেশি টয় ভেহিকেল, দেশি টয় রিক্সা আছে এটার মধ্যে। তো এটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছ গাইস, একদমই রিয়েলিস্টিক একটা রিক্সা। এবং লাস্টে আমার কাছে যে ভেহিকেলটা আছে সেটা হচ্ছে কি আরেকটা ডাম্প ট্রাক, এটাও কিন্তু একটা ক্যারিয়ার ডাম্প ট্রাক। এটা কিন্তু অরেঞ্জ কালারের একটা ক্যারিয়ার ডাম্প ট্রাক, এটার মধ্যে কিন্তু 6টা হুইলস আছে। সো এই ভেহিকেলটা কেমন লেগেছে জানিয়ে দিবা। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।